ওয়েলকাম ডিয়ার ফ্রেন্ডস, চলে আসলাম আমি মুজাফর হোসেন ব্লগ আপনাদের মাঝে নতুন করে আর একটি ভিডিও নিয়ে। তো আজকে মূলত দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা বিয়ারিং ফিটিংস করবেন বা চেঞ্জ করবেন, নতুন বিয়ারিং কিভাবে লাগাবেন সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ক্লাস প্লেট কীভাবে চেঞ্জ করবেন, কীভাবে কী করতে হবে অবশ্যই এই ভিডিওতে সম্পূর্ণ দেওয়া আছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। যিনারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন। যিনারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। এটি একটি ইনফরমেশন ভিডিও। অতি সহজে আপনি নিজে থেকে পারবেন, কোনো মেকানিক লাগবে না। আপনি সহজে নিজে থেকে পারবেন। এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখলে আপনি নিজে থেকে পারবেন, কোনো ব্যাপার নয়। আমি নিজে থেকেই ফিটিংস করি এইসব, যা কিছু করণীয় ইঞ্জিন গিয়ারবক্সের কাজ যা করণীয় সব আমি নিজে থেকেই করি, কোনো মেকানিক লাগে না আমার। আমি নিজেই সব ফিটিংস করি। আজকে আমি বিয়ারিংটা চেঞ্জ করব। এই পুলির একটা বিয়ারিং ভেঙে গেছে, বিয়ারিংটা চেঞ্জ করব। বিয়ারিংটা চেঞ্জ করার পরে ক্লাস প্লেটগুলো অবশ্য আশা করি মনে হয় যে একটাও ভালো নেই, সুস্থ নেই, সবগুলো চলে গেছে, দুইটাই নষ্ট হয়ে গেছে। এই কারণে নতুন ক্লাস প্লেট লাগাবো দুইটাই। তো কীভাবে ফিটিংস করলাম আমি নিজে থেকেই, আশা করি অবশ্যই দেখবেন, তাহলে অতি সহজেই আপনি নিজে থেকে পারবেন, কোনো ব্যাপার না। তো দেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিয়ে সাথেই থাকবেন। এবং কি ভিডিওটি আপনি দেখে কতটুকু উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লম্বা হওয়ার কারণে, বেশি লং হওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি তারপর সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, তাহলে অতি সহজে আপনি নিজে থেকে পারবেন, এটা কোনো ব্যাপার না। দুইটা ক্লাস প্লেটে চলে গেছে বিয়ারিং, ওই বিয়ারিংটা চেনের সাথে বিয়ারিংটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে পুলের বিয়ারিং একটা চলে গেছে, একটা ভালো আছে। ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে আবারও বলতেছি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি অবশ্যই যিনারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা আশা করি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনি অতি সহজে নিজে থেকেই পারবেন। দেন ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি অবস্থা হয়েছে, এটা লেভেল, এটা কিছুটা যদি কখন লেভেল হয়ে যেত ঠিক না।
আমি এখানে দড়ি বাঁধে রাখছিলাম যেন বাচ্চারা আমাদের বদমাশি না করে, চলে যেন না আসতে পারে। দড়ি বাঁধে আর লাগবে না, এখানে খুলে ফেললাম। আর এটা বড় পুলি এবং প্রিমিয়াম লাগানো আছে। বেয়ারিংয়ের জায়গাটা একটু সমস্যা ছিল, তাই একটু মাল ধরে নিচ্ছি বেঁধে, বসেনি এই জন্য হচ্ছে না। এবার হয়ে যাবে। এটা আমার উপরে ছিল, এটা আমি উপরে দিয়ে দিলাম। এই 4টে নাট 4 জায়গায় লাগাই দিব। পারবেন না
চলবে, যত বাকিগুলো ফিটিংস করে নিই, তারপর দেখা যাবে। এই বেয়ারিংটা ওখান দিয়েছিল, এই বেয়ারিংটাও চেঞ্জ করে নিতেছি। সমস্যা এখন তার হাতে কাট দিলে এমনিতেই চলে যাবে, কোনো সমস্যা নেই। নাটটা টাইট দিলে এমনিতেই চলে যাবে। দেখতে থাকুন, নিজে থেকে পারবেন, এটা কোনো ব্যাপারই না। একটু বাইরে লাগলো নাকি? লাগবে না মনে হয়, ফিঙ্গারগুলো টাইট আছে। প্লাস একবার একটু আর এখন গিয়ারে লাগানো আছে। বিয়ারিং এর জায়গায় তো বিয়ারিং বসেনি, এটাই এই জন্যই হচ্ছে। দেখি কতটুকু দিচ্ছে না না সেরকম আর একটু বাকি আছে, আরো একটু বাকি আছে। কমপ্লিট আমাদের এটা। তো লকটা লাগাই দিলাম। ও